অস্টিওআর্থ্রাইটিস হলো দুই হাড়ের মধ্যে কার্টিলেজ থাকে যেটা ড্যামেজ হয়ে যায়। দিস ইজ কল্ড ওয়্যার অ্যান্ড টিয়ার অফ দ্য কার্টিলেজ। জয়েন্ট পেইন যা অ্যাক্টিভিটির সাথে বাড়বে, জয়েন্ট টেন্ডারনেস এর কারণ চাপ দিলে ব্যথা অনুভব হবে, জয়েন্ট সুইলিং, ক্রেপিটাস যা মুভমেন্টের সাথে ফিল হবে, জয়েন্ট রেঞ্জ অফ মোশন। এক্সরেতে কি দেখা যায়? লস অর্থাৎ এল হচ্ছে লস অফ জয়েন্ট স্পেস, ও হচ্ছে অস্টিওফাইট ফর্মেশন, এস সাবস্ক্যান্ডুলার সিস্ট, সাবস্ক্যান্ডুলার স্ক্লেরোসিস। অস্টিওআর্থ্রাইটিস কিছু টাইপ হয়। ফার্স্ট প্রাইমারি, মোস্ট কমন টাইপ হয় বয়স বাড়ার কারণে হয় এটা। সেকেন্ডারি হচ্ছে অবিসিটি আর পোস্ট ট্রমাটিক। থার্ড ইরোসিভ, এটা সেভিয়ার কন্ডিশন।